ชลิดาปอยที่ชดาคิดโหวังมีหนังแดงและจะกินหนังส้วง তো গাইজ ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল মিল্ট আইকন। তো আজকে তোমাদের নিয়ে যাব মুড়িঘাটা ব্রিজ অ্যান্ড আমরা রওনা দিয়েছি মুড়িঘাটার দিকে। খুব সুন্দর ব্রিজ এবং খুব ফেমাস একটা ব্রিজ। এখান থেকে রাইড নেব, এটা টালিখোলা মোড়, এখান থেকে প্রায় 10 কিলোমিটার। তো তোমাদের আজকে নিয়ে যাচ্ছি মুড়িঘাটা ব্রিজ। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি ভালো লাগে তো লাইক করতে ভুলবে না অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট ফ্যামিলি পাশে থাকবে। আমি আরও ভালো ভালো ব্লগ তোমাদের সামনে তুলে ধরবো। আশেপাশের লোক কিন্তু মোটামুটি অনেকেই সবাই জানে যে মুড়িঘাটা ব্রিজটা কত ফেমাস। อภิชดาพุรสยายาบินชลิดาปอยที่ชดาคิดโหวังมีหนังแดงและจะกินหนังส้วง মানে কি বলবো, সেট আপটা দেখে যে হেলমেটে ফোন লাগানো আছে, হেলমেটটা বাইকটাকে দেখে, আমাকে দেখে কি দেখে না জানি না, কিন্তু আমার বাইক আমার হেলমেটকে কিন্তু অবশ্যই দেখে। কিছুদিন পরে আমাদের গোপালনগর 24শে ডিসেম্বর থেকে বিভূতিমেলা শুরু হচ্ছে। তো যারা যারা আসতে চাও আমাকে অবশ্যই কন্ট্যাক্ট করো, আমি কিন্তু সবাইকে কিন্তু ঘোরাবো। তো ওখানে কিন্তু বিভিন্ন সিরিয়ালের এবং বিভিন্ন মুভির কিন্তু হিরোইনরা এবার আসতে চলেছে আমাদের গোপালনগরে। তো তোমরা যদি কেউ আসতে চাও তো আসতে পারো। খুব সুন্দর একটা বড় একটা মেলা এবং খুব সুন্দর জমজমাট। আমরা কিন্তু পৌঁছে গেছি পাঁচপোতা, এরপর কিন্তু মামদপুর, তার থেকে রাইট সাইডে পড়বে মুড়িঘাটা ব্রিজের রাস্তা। মোটামুটি গোপালনগর থেকে প্রায় 10-12 কিলোমিটার হবে মুড়িঘাটা। ปอยที่ชดาคิดโหวังมีหนังแดงและจะกินหนังส้วง দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা নদী গেছে, কচুরিপানায় ভরা নদীটা। আর ওই দিকটা আছে হচ্ছে শ্মশান এবং ওই দিকটা আছে একটা ঘাট।